আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সিওপি এবং কি ইইআর সম্পর্কে। তো যারা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টে এবং কি এইচভিএসি ডিপার্টমেন্টে কাজের সাথে জড়িত বিভিন্ন সেক্টরে থাকতে পারে, তাদের এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এই বিষয়টা নিয়ে আমি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, তা আপনারা অবশ্যই সিওপি এবং ইইআর সম্পর্কে ক্লিয়ার হবেন এবং কি জানতে পারবেন যে সিওপি এবং ইইআর কিভাবে ক্যালকুলেশন করতে হয়। তো চলুন তাহলে শুরু করা যাক। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে শুরু করা যাক, সিওপি এর ফুল মিনিংটা কি? সিওপি এর ফুল মিনিং হচ্ছে কোএফিসিয়েন্সি অফ পারফরমেন্স, আর ইইআর এর ফুল মিনিং হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি রেশিও। তাহলে ঠিক দেখা যাক সিওপি এবং কি ইইআর কোন ক্ষেত্রে কোনটা ব্যবহার করা হয়। তো হোয়াট ইজ সিওপি অফ এসি? তো COP is a measurement of the energy efficiency of your air conditioning unit heating performance. তো এখানে আপনারা বুঝতে পারছেন যে জিনিসটা আসলে লেখা দেখে যে COP শুধুমাত্র যখন একটা এয়ার কন্ডিশনিং সিস্টেমের হিটিং পারপাস ব্যবহার করা হয়। ধরেন যে একটা রুমকে গরম করার জন্য যে টাইপের এয়ার কন্ডিশনিং ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে যে পারফরমেন্সটাকে চেক করা হয় বা দেখা হয়, সেই ক্ষেত্রে আমরা COP বলে থাকি। আর EER হচ্ছে, ER is a ratio of the unit cooling output relative to the its input power. তো EER হলো যখন একটা এয়ার কন্ডিশনিং কুলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা, সেই ক্ষেত্রে যে অনুপাতটা দেখা হয়, যে রেশিওটা দেখা হয় কুলিং এবং কি যে পরিমাণ ইলেকট্রিসিটি আমরা ব্যবহার করি এবং কি পরিমাণ আমরা ঠান্ডা পাই রুমের ভিতরে, তার অনুপাতকেই আমরা ইইআর বলে থাকি। আর সিওপির ক্ষেত্রে যে কি পরিমাণ রুমের ভিতরে হিটিং করতেছে এবং কি পরিমাণ ইলেকট্রিসিটি খরচ হচ্ছে আমাদের, তার অনুপাতটাই হচ্ছে সিওপি। তো চলুন তাহলে আমরা একটা এয়ার কন্ডিশনিং কীভাবে সিওপি এবং কি ইইআর ক্যালকুলেশন করতে হয় তা আমরা প্র্যাকটিক্যালি দেখব। এই যে ধরেন আমি একটা এয়ার কন্ডিশনিংয়ের একটা সুনামধন্য একটা ব্র্যান্ডের আমি একটা ক্যাটালগের পেজ নিয়েছি। যেহেতু এখানে এয়ার কন্ডিশনতে মাপার কোনো সুযোগ নেই, এই ক্ষেত্রে আমি ক্যাটালগের একটা টেকনিক্যালি স্পেসিফিকেশন নিয়েছি। ধরেন যে এই যে একটা 8 এইচপির একটা ভিআরএফ এয়ার কন্ডিশনিং ইউনিট। তো 8 এইচপির একটা ভিআরএফ এয়ার কন্ডিশনিং ইউনিট অথবা 25 পয়েন্ট, এই যে দেখেন কুলিং, এই যে 25.2 কিলোওয়াটের 25.2 কিলোওয়াটের একটা এয়ার কন্ডিশনিং ইউনিট। তো একটা এয়ার কন্ডিশনিংয়ে যে টাইপের এয়ার কন্ডিশনিং কুলিং এবং কি হিটিং একই কাজে একটা মেশিনই ব্যবহার করা হয়, এই টাইপের একটা মেশিনই আমি এখানে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কুলিং, এই যে এখানে আমি দুইটা মার্ক করে দিছি, একটা ব্লু কালার আর একটা রেড কালার। তো এখানে দেখেন এই যে একটা মেশিন কুলিংয়ের ক্ষেত্রে এত এইচপিতে যখন বলে 8 এইচপি, আর সেই 8 এইচপি একটা মেশিনকে কিলোওয়াটে প্রকাশ করলে হয় 25.2 কিলোওয়াট। আর বিটিউতে যদি হয় 86,000 বিটিউ, আর আরটি বলেন 7.2 আরটির একটা মেশিন। আর এই মেশিনটা আমার 9.04 এম্পিয়ার কারেন্ট লাগে তা চালাতে, এবং কি তার ইলেকট্রিসিটি লাগে 5.35। তো তাহলে দেখা যাক যে ইইআর তাহলে কত আসে। যেহেতু আমি বলেছি যে কুলিংয়ের ক্ষেত্রেই আমরা শুধুমাত্র ইইআর পাবো। তো ইইআর বের করার ফর্মুলা হচ্ছে কুলিং কিলোওয়াট ডিভাইডেড ইলেকট্রিক পাওয়ার ইনপুট। তার মানে যে পরিমাণ এয়ার কন্ডিশনটা ঠান্ডা করবে, এটা যদি টনে থাকে টনটাকে কিলোওয়াটে কনভার্ট করে নেবেন, অথবা যদি সরাসরি কিলোওয়াট লেখা থাকে মেশিনের ভিতর কিলোওয়াট, এই কিলোওয়াটকে শুধুমাত্র কি পরিমাণ ইলেকট্রিসিটি প্রয়োজন হয় সেই মেশিনটাকে চালাতে, সেই জিনিস দ্বারা ভাগ করতে হবে। এই যে ধরেন যে 25.2, এই যে দেখতে পাচ্ছেন যে এতে কিলোওয়াট 25.2, এটাকে আমরা এটা হচ্ছে কুলিং কিলোওয়াট 25.2, একে ডিভাইডেড বাই যে 5.31, এই যে 5.31 কিলোওয়াট। তার মানে 25.2 কিলোওয়াটের একটা এয়ার কন্ডিশনিং ইউনিট অথবা 7.2 টনের একটা এয়ার কন্ডিশনিং ইউনিট চালাইতে আমার 5.31 কিলোওয়াট কারেন্ট লাগে। তাহলে আমরা কি করবো, এই 25.2 কিলোওয়াটকে 5.31 কিলোওয়াট দিয়ে আমরা ভাগ করব, ক্যালকুলেটরের মধ্যে ভাগ করলে আমাদের ইইআরটা বের হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন তাহলে দেখাই যে সিওপি কিভাবে বের করতে হয়। এবার কিন্তু আমি শুধুমাত্র কুলিংয়ের জন্য ব্যবহার করছি, এই জন্য এটাকে আমরা ইইআর বলবো। ঠিক
একইভাবে দেখেন ওই একই মেশিনের যখন আমরা যেহেতু একটা মেশিন দিয়ে কুলিং এবং কি হিটিং দুইটা কাজই করি, তো এর আগে আমি কুলিং এরটা দেখাইছি, এখানে দেখেন হিটিং এরটা, হিটিং কিলোওয়াটটা ওই একই টাইপের 8 কিলোওয়াটের 8 এইচপির একটা মেশিন, সেই 8 এইচপির যে মেশিনটা হিটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করলে সেই মেশিনটার পারফরমেন্স হয়ে যাবে যে 27.4 টন অথবা 7.8 টন, 27.4 কিলোওয়াট, 27.4 কিলোওয়াটের যে মেশিনটা, সেটাকে আমরা যদি টনে প্রকাশ করি তাহলে 7.8 টন হয়ে যাবে। এই যে দেখেন আমি এখানে ব্লু কালারের একটা মার্ক করে নিয়েছি। আর ঠিক এই মেশিনটাকে চালাতে আমার যদি আমরা হিটিংয়ের কাজে ব্যবহার করি তাহলে আমার 4.98 কিলোওয়াট কারেন্ট লাগবে, আমার ইলেকট্রিসিটি লাগবে। তাহলে এই যে ফর্মুলা সেম, আমি বলছিলাম যে সিওপিটা শুধুমাত্র হিটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, এই যে হিটিং কিলোওয়াট ডিভাইডেড ইলেকট্রিক পাওয়ার ইনপুট কিলোওয়াট। তো হিটিং কিলোওয়াট আমার 27.4 কিলোওয়াট, আর ইলেকট্রিক পাওয়ার ইনপুট হচ্ছে আমার 4.98, এই যে দেখতে পাচ্ছেন 4.98, আর এটাকে আমি যদি ভাগ করি 5.5 অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনাদের যদি কোনো কনফিউজ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।